নমস্কার বন্ধুরা, তুমি কি চাইছো পকেট ফ্রেন্ডলি বাজেটের মধ্যে একটা হেলদি অ্যান্ড গ্লোয়িং স্কিন? তাহলে আজকে ভিডিওটা কিন্তু তোমার জন্য। এটা হচ্ছে অরিফ্লেমের লাভ নেচার হাইড্রেটিং টোনার। এটাতে অর্গ্যানিক অ্যালোভেরা আছে এবং পাইনাপেল আছে। এটা স্কিনকে হাইড্রেট করে, রিফ্রেশ করে এবং একটা হেলদি গ্লোয়িং স্কিন দেয়। এটা প্যারাবিন ফ্রি, সিলিকন ফ্রি এবং অল স্কিন টাইপদের জন্যে। এটা একদমই ননস্টিকি, লাইট ওয়েট এবং ওয়াটার বেস টোনার। ইউজ করার পরে সঙ্গে সঙ্গে স্কিনের মধ্যে অ্যাবজর্ব করে নেবে। আর এটার স্মেলটা একদম অসাধারণ। এপ্রিল মাসে এই কম্বোটা নিউ লঞ্চ করেছে। এই টোনারটার সাথে একটা মাস্ক, একটা ফেস ক্রিম এবং একটা ক্লিনজারও আছে। এই এপ্রিলে টোটাল কম্বো আপ টু 30% ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। কম্বোটা অর্ডার করতে যোগাযোগ করো 6290375898 এই নাম্বার।